আমি হচ্ছে এখন ফার্মের ভিতরে প্রবেশ করলাম, যদিও এই জায়গাটা খুব নোংরা, অনেক মোরগ আছে এখানে, এদিকে হাঁসও রয়েছে। আমি ভাবলাম হয়তো ভিডিও করার অনুমতি দিবে না, তো জিজ্ঞেস করলাম, চাইনিজ তো, জিজ্ঞেস করলাম ভিডিও করার অনুমতি দিবি কি না বা ভিডিও করা যাবে কিনা যে মুরগি মারা গেছে। তো বললো কোনো সমস্যা না। আমি বলছি যে আমি এটা আবার ফেসবুকে ছাড়বো, পরে বলতেছে যে কোনো সমস্যা নেই, তুই ভিডিও করতে পারস, কারণ এসব জায়গায় ভিডিও আসলে অনুমতি ছাড়া করাটা উচিত না আর কি। ওনার এই ফার্মটা অনেক পুরনো, আমি আজকে 6 বছর ধরে এখানে আসি, মাঝে মাঝে এসে মুরগি নিয়ে যায়, যদিও পরিবেশটা একটু নোংরা, আর ফার্মের পরিবেশটা একটু নোংরাই হয়, এটা আপনারা ভালো করে জানেন। এখানে কিন্তু বিভিন্ন দামের মুরগি আছে, এই পাশে যেগুলো আছে এগুলো সব এক দাম, আর এই দিকে যেগুলো আছে এগুলো আবার আরেক দাম। আমি ভিতরে যাচ্ছি না, আর ভিতরে যাব না, কারণ প্রচুর কাদা মাটির, দেখেন জায়গার অবস্থা পুরোপুরি নোংরা। এই যে নারিকেল পরে নারিকেল গাছ হয়ে যাচ্ছে, নারিকেল ফাটতেছে না। এখানে আবার আলাদা করে রাখা আছে ভিতরে, যেগুলো আলাদা করে রাখে এগুলো হচ্ছে বিভিন্ন দামের, এক একটা এক এক ধরনের, এক একটা এক এক দামের। আমি আপনাদেরকে একটু বাইরের সাইড দেখাই, যেখানে অনেক মোরগ আছে। এই পাশটা হচ্ছে সবসাথে মুরগি বেশি, দেখেন হিউজ পরিমাণ, যদিও অনেক মুরগি বিক্রি হয়ে গেছে সকাল সকাল। তো এখানে হচ্ছে সব বড় মুরগি। আর একটা মজার বিষয় হচ্ছে এই ফার্মে কিন্তু মুরগি কেজি হিসাবে বিক্রি করে না, মুরগি হচ্ছে ঠিয়া। তো এগুলো হচ্ছে এক একটা হচ্ছে 5 কেজি 7 কেজি এরকম করে ওজন। এখানে ভিতরে আসলে থাকা যাচ্ছে না, প্রচুর পরিমাণে গন্ধ। এটা হচ্ছে ওনার এরিয়া, ওর পাশে একটা ছোট ফার্ম আছে, এই পাশে একটা, আর ভিতরে হচ্ছে আরও 2টা আছে। তো আমরা মুরগি নিলাম, আমি একটা নিলাম, আর আমার সাথে যে আসছে সে একটা নিচে মুরগি। এই যে আমরা মুরগি নিলাম, আমি অবশ্য ব্রয়লার নিলাম, আমরা দুইজনে ব্রয়লার নিলাম। এগুলো 18 টাকা করে কেজি হিসেবে না কিন্তু, ঠিয়া। আমি শুধু জবা করে নিলাম, বাসা গিয়ে এটা হচ্ছে নিজে সুলবো, সুলে তারপরে প্রসেস করব। আর এইদিকে যেটা দেখাচ্ছি, এখানেও অনেক মুরগ আছে। আমি আসলে আপনাদেরকে ভালো করে ভিডিও করে দেখাতে পারি না, কারণ হচ্ছে ফার্মের মধ্যে প্রচুর পরিমাণে মুরগি আর গন্ধ, প্রচুর দুর্গন্ধ, এই কারণে ভালো করে ভিডিও করতে পারি না, কথা বলতে পারি না। অন্য কোনো ফার্মে যদি যাই ইনশাল্লাহ আপনাদেরকে ভালো করে ভিডিও করে দেখাবো। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।